ভাই এক একটা ফ্রিজে অনেক টাকা ডিসকাউন্ট থাকবে। অনেকে কিন্তু আশায় রয়েছে, অনেকে সবাই কিন্তু ভাই গরমেই ফ্রিজ কিনে, অনেকে কিন্তু শীতেও কিনে। কেন কিনে ভাই? বলে কি ভাই শীতকালে দাম করবে তারপর মাল কিনবে। আর আপেলের প্লাস্টিক ভাই, ঠিক আছে, ভাঙ্গার কোনো ভয় নাই ভাই, ঠিক আছে, ভাঙ্গার কোনো ভয় নাই ভাই, ভাঙ্গার কোনো ভয়ই নাই, ঠিক আছে। আর আপেলের প্লাস্টিকের রাজ এবং ফুড গ্রেড মেটাল ইউজ করা, ঠিক আছে। আপনি দেখেন 10 বছর গ্যারান্টি আছে, হ্যাঁ আচ্ছা 10 বছর গ্যারান্টি আছে। আর 600 গ্যাস, এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং এবং কি ফুড গ্রেড মেটাল ইউজ করা এবং 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা আছে। একদম 50-50 পুরো 50-50। দেন গ্রাফিক্সটা দেখছেন ভাই অনেক চমৎকার, একদম মনে পিওর, একদম মনে বাস্তব। হ্যাঁ 70 টাকার উপর বিল আসবে না, এদের কপার লেখাই দিয়েছে এই জায়গায় 65 থেকে 70 ওয়াট। আপনি একটা ঘরে লাইট জ্বালান, লাইটের ওয়াট কত ভাই? 100 ওয়াট। হ্যাঁ হ্যাঁ, তাই এই ফ্রিজের ওয়াট আছে 70 ওয়াট সর্বোচ্চ। ব্যাচেলর বাইরে আছে, অনেকেই ইউজ করতে চায় ছোট ফ্রিজ, তাদের জন্য কিন্তু চমৎকার ফ্রিজ। দেখেন উপরে ডিপ ফ্রিজ আছে, নিচে নরমাল। এমনকি অনেক কিন্তু ড্রয়িং রুমেও রাখার জন্য দেখছে, ড্রিঙ্কস রাখার জন্য। এইটা তো অসম লাগছে, একদম চমৎকার। দেখেন আপনার চমৎকারটা দেখেন, আপনার ফুলের কালারটা দেখেন, পুরো রক্ত জবা ফুলের মতো, ঠিক আছে, পুরো চমৎকার এটা ফ্রিজ। তো এটা কিন্তু আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এই তো ভালো আছি ভাই। ভালো থাকতে দেন কই ভাই? কি শুরু করছেন? শীতের মধ্যে ফ্রিজ সেল করতেছেন, তারপরে বলতেছেন শীতের মধ্যে গরম অফার, মানেটা কি ভাই? ভাই শীতে তো সবাই ঠান্ডা হয়ে যাবো, আমি গরম করে দেবো অফার দিয়া, ঠিক আছে। এমন অফার থাকবে এই ফ্রিজে ভাই, এক একটা ফ্রিজে অনেক টাকা ডিসকাউন্ট থাকবে। অনেকে কিন্তু আশায় রয়েছে, অনেকে সবাই কিন্তু ভাই গরমেই ফ্রিজ কিনে, অনেকে কিন্তু শীতেও কিনে। কেন কিনে ভাই? বলে কি ভাই শীতকালে দাম করবে তারপর মাল কিনবে, ঠিক আছে। তাই শীতকালে কিন্তু এখনই কিন্তু কেনার সময়, কারণ দেখা যাচ্ছে আবার রমজান চলে আসবে, জানুয়ারি ফেব্রুয়ারি দিকে কিন্তু আবার দাম বাড়া শুরু হয়ে যাবে। মানে বুদ্ধিমান যারা আছে তারা কিন্তু ভাই ঠিক মতোই কিন্তু কুপটা মারে। জি জি। তো এখন হচ্ছে আপনাদের সেরা সময় ফ্রিজ কিনার, জি একদম চিপে পাবেন। আর ভাইয়া তো আজকে বলছে গরম করে দিবে, মানে একটা অফার তো দিয়েই দিবে। জি ওকে ভাই, সো আপনাদের অ্যাড্রেসটা একটু শেয়ার করেন। আমাদের অ্যাড্রেসটা মিরপুর কালসি মোড় থেকে পূর্ব সাইডে একদম ফ্লাইওভার ব্রিজের নিচে কিন্তু আমাদের শোরুমটা। হ্যাঁ ওকে। বিশনের শোরুমে আসলে আমাদের প্রত্যেকটা, শুধু ফ্রিজ না, টেলিভিশন, ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন, যত প্রোডাক্ট, হোম অ্যাপ্লায়েন্স, রাইস কুকার, প্রেসার কুকার, সব কিছু কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনারা। ওকে ভাই, সো আর কথা বাড়াচ্ছি না, আমাদের কোনটা দিয়ে শুরু করবেন আজকে? আমরা প্রথমে এটা দিয়ে দেখাই। অনেক ব্যাচেলর ভাই আছে এবং কি ফার্মেসিতে যারা ওষুধ রাখে, মানে ছোট কিউটের ডাব্বা দিয়ে আসে, এবং কি আপনার ব্যাচেলর বাইরে আছে, অনেকেই ইউজ করতে চায় ছোট ফ্রিজ, তাদের জন্য কিন্তু চমৎকার ফ্রিজ। দেখেন উপরে ডিপ ফ্রিজ আছে, নিচে নরমাল। এবং কি অনেক কিন্তু ড্রয়িং রুমেও রাখার জন্য দেখছে, ড্রিঙ্কস রাখার জন্য অথবা ফল ফুড রাখার জন্য কিন্তু এই ফ্রিজটা ব্যবহার করে। ভাই দিস ইজ কিউট, অনেক সুন্দর ভাই। এটা মানে এটা হচ্ছে ব্যাচেলর যারা আছেন তারা কিন্তু অবভিয়াসলি নিতে পারেন, প্লাস ফার্মেসি ভাই কিন্তু বলছে যারা ফার্মেসি বিজনেস করেন তারাও নিতে পারবেন। আর 600 গ্যাস, এনার্জি সেভিং, হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার খুবই একদম কম বিদ্যুতে, মানে আপনার সারা মাসে 60 থেকে 70 টাকা বিল আসবে, ঠিক আছে। এত কম আসবে ভাই? আরো কম আসে, কিন্তু আমি তাও একটু বাড়াই কইছি। এটা ওয়াট কিন্তু একদম কম, ঠিক আছে, একদমই কম। হ্যাঁ আপনার মাত্র 55 ওয়াটের একটা ফ্রিজ, তাহলে আর কয় টাকা বিল আসবে ভাই? ঠিক আছে। ঘরে একটা লাইট লাগান, এটাও আপনার 60-70 ওয়াটের একটা লাইট থাকে, তাই সেটা তো মনে সেই হিসাবে কিন্তু এটা বিদ্যুৎ সাশ্রয়ী অনেক। তার মানে বলা যায় যে বিদ্যুৎ খরচ নাই বললে 100 টাকার নিচে বিদ্যুৎ খরচ এটা কোনো গণায় পড়ে না। জি। এবং কি মাউন্ট ভাই এটা 100% কপার কন্ডেন্সার আর 600 গ্যাস ব্যবহার করা আছে। তা মাউন্ট ভাই এটা দেখেন 19,800 টাকা মার্কেট প্রাইস, এটা অফিশিয়াল প্রাইস। হ্যাঁ অফিশিয়াল 19,800 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 15,840 টাকা। অনলি 15,840 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এবং কি ফুড গ্রেড মেটাল ইউজ করা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এরপরে দেখাচ্ছি, দেখেন আপনার 142 জিডি মডেলটা, এটা কিন্তু খুবই চমৎকার একটা মডেল। দেখেন আপনার অসাধারণ একটা আপনার গ্রাফিক্স দেওয়া আছে। আচ্ছা ভাই, ছোটটা রাইখে আপনি বড়টা চলে গেলেন কে? আমরা তো ছোট থেকে শুরু করছিলাম। এইটা কিন্তু ছোট, অনেকে মানে সাইজ মানে দেখে সিপি অনুভব করে, কিন্তু এটা কিন্তু ঠিক না। কারণ আপনার প্রত্যেকটা ফ্রিজে লিটার লেখা আছে, মডেল লেখা আছে। এটা দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি প্রোডাক্ট কিনে ঠকবেন না। আচ্ছা, তার মানে এটা হাইটে বড়, বাট লিটারে কিন্তু এটা লিটারে কম, লিটারে এটা বড় ভাই, ঠিক আছে। জায়গাও বেশি, এটা জায়গা কম। সো আপনারা কিন্তু ওই সেফটি হাইটের দিকে যান না। হ্যাঁ সেফটি হিসাবে কেউ ফ্রিজ কিনবেন না, সবসময় এটা লিটার কত লিটার আছে এবং এটার আপনার কত, মডেল নাম্বার কত, মডেল নাম্বারটা মেইন। আপনি মডেল নাম্বার লিখে গুগলে সার্চ দিলে কিন্তু দেখতে পারবেন এটার দামটা কত, ঠিক আছে। ওকে। তো এই ফ্রিজটার আপনি দেখেন 10 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ আচ্ছা 10 বছর গ্যারান্টি আছে। আর 600 গ্যাস, এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং এবং কি ফুড গ্রেড মেটাল ইউজ করা এবং 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা আছে। ওয়াও, ঠিক আছে। তো এই ফ্রিজটা কোম্পানির, দেখেন আপনি একটু দেখাই, এটা উপরে হলো নরমাল, আমরা দেখাই দিই আপনাদের। এই দেখেন উপরে হলো ডিপ সাইড, নিচে নরমাল। দেখেন জায়গাটা দেখেন, ইভেন অনেক স্পেস দেওয়া আছে, দেখছেন। অনেক নতুন যারা ফ্যামিলি নতুন সংসার করতে, এটা আমি বলে দিই যে ভাইয়া বলছে না যে এটা থেকে এটা লিটার কিন্তু বেশি, এইজন্য এটা চিপা হবে। হ্যাঁ ওকে। তা মামুন ভাই, এটা যারা অনেক ভাই বেদারা আছে না, নতুন মনে করেন যে মানে বিয়ের সিজন, কিন্তু অনেক নতুন সংসার করবে, শীত, তাদের জন্য চমৎকার ফ্রিজটা। এবং কি অনেকে ব্যাচেলর বাইরে আছে, অনেকে আছে আপনার
হস্টেলে থাকে তারা কিন্তু চমৎকার ফ্রিজটা নিতে পারবে। হ্যাঁ, এমনকি রিজনেবল প্রাইসের ভিতরে আছে। তো এটা মার্কেট প্রাইস 28,500 টাকা, আমরা হোলসেল প্রাইস দিব একদম পাইকারি দাম মাত্র 22,800 টাকা। ঠিক আছে, চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আচ্ছা, 22,800 টাকা। জি জি, 22,800 টাকা। বাকি ফ্রিজ দেখানোর আগে আরেকটা জিনিস আমাদের জানাই দেন ভাই, বিদ্যুৎ খরচ কেমন হয়? ভাই এটা দেখেন, এই ভাই ওয়াট দেখেন, 65 থেকে 70 ওয়াট। 65 থেকে 70 ওয়াট মানে 70 টাকার উপরে বিল আসবে না ভাই। ঠিক আছে, কি বলেন? হ্যাঁ, 70 টাকার উপরে বিল আসবে না। এদের কপাল লেখাই দিয়েছে এই জায়গায় 65 থেকে 70 ওয়াট। আপনি একটা ঘরে লাইট জ্বালান, লাইটের ওয়াট কত ভাই? 100 ওয়াট। হ্যাঁ হ্যাঁ, তাই এই ফ্রিজের ওয়াট আছে 70 ওয়াট সর্বোচ্চ, 65 থেকে 70 ওয়াট। তো 70 ওয়াটের কয় টাকার বিল আসবে? মানে এখন বিদ্যুৎ খরচের চিন্তা করা লাগবে না। জি, এমনকি অটো, এগুলো অটো। এমনকি আপনি অনেকে চিন্তা করেন ভাই গ্লাস ডোর যেহেতু এটা কি ভেঙে যাবে কিনা, ভেঙে যাওয়ার ভয় আছে কিনা। এই দেখেন ভাই, এটা কিন্তু লোহা ভাই, এই দেখেন ভাই, লোহা। ঠিক আছে, এটা কিন্তু একদম তলাটা লোহা। আমি কিন্তু লোহাটা বাইরে যাচ্ছি ভাই, দেখছেন ভাই? টেম্পার গ্লাস ইউজ করা আছে, টেম্পারিং গ্লাস। ঠিক আছে ভাই, টেম্পারিং গ্লাস। এমনকি যে 100% যে কভার কন্ডেন্সার সাইডে লেখা আছে। হ্যাঁ, সাইডে লেখা আছে। তো চমৎকার ফ্রিজটা 22,800 টাকা। তারপরে দেখেন এই যে আপনার 250 জিডি মডেল, এই দেখছেন, এই দেখেন আপনি এটা জং ধরে গেছে ভাই, দেখছেন? এরপরে দেখেন আপনি মোছা দিবেন, পরিষ্কার হয়ে যাবে, দেখেন কোনো দাগ থাকবে না। ঠিক আছে, কোনো স্কেচ পড়বে না, খুবই চমৎকার। 150 জিডি মডেলটা, 5 স্টার এনার্জি রেটিং আর 600 গ্যাস। ঠিক আছে, খুবই চমৎকার ফ্রিজটা। উপরে ডিপ অংশ, এই দেখেন চওড়া কি কত, দেখছেন চওড়া কত, পাশ কত। এই দেখেন নিচে নরমাল সাইড, দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, অসাধারণ ফ্রিজটা। আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার ডিম কেস, আইস ট্রে এবং খুচুনি এবং গ্যারান্টি কার্ড, মিনারেল বুক সব ভিতরে দেওয়া থাকবে ভাই, ইনটেক অবস্থা থাকবে। তো এইটা কোম্পানি মার্কেট প্রাইস 29,800 টাকা। 29,800 টাকা আপনি আমাদের শোরুম থেকে নিতে পারবেন হোলসেল প্রাইসে, পাইকারি দামে মাত্র 23,850 টাকায়। 23,850 টাকায়। তারপরে দেখাই মামুন ভাই আরেকটা চমৎকার ফ্রিজ, এটা হলো 180 জিডি মডেল। তো এটা গ্লুজ ভলিউম 202 লিটার। ঠিক আছে, আর নেট ভলিউম কিন্তু 180 লিটারই। তো এটা খুবই চমৎকার, দেখেন 10 বছর কিন্তু গ্যারান্টি প্রত্যেকটাই থাকবে। আর 600 গ্যাস, 5 স্টার এনার্জি রেটিং এবং 100% কভার কন্ডেন্সার, ফুড গ্রেড মেটাল ইউজ করা। অলরাইট, এই দেখেন উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, খুবই অসাধারণ কিন্তু ফ্রিজটা, একদম 50-50, পুরো 50-50। তো দেন গ্রাফিক্সটা দেখছেন ভাই, অনেক চমৎকার, একদম মনে পিওর, একদম মনে বাস্তব। আচ্ছা, গ্রাফিক্স গুলো কিন্তু একদম 3D গ্রাফিক্স করা, এজন্য দেখতে অনেক জীবন্ত লাগে। এটা ভাই কোম্পানি মার্কেট প্রাইস 35,600 টাকা। মামুন ভাই 35,600 টাকা, আমরা হোলসেল প্রাইস দিব মাত্র 28,500 টাকা। 28,500 টাকা মামুন ভাই। তারপরে আরেকটা ফ্রিজ দেখেন, এই দেখেন এটা কালারটা কি ভাই, জোস পুরা। এটা হচ্ছে রেড এবং ব্ল্যাক এর মধ্যে না, মানে একদম ব্ল্যাক এর ভিতরে একটা খয়েরি কালার, দেন ফুলটা খুবই অসাধারণ, কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা কালারের ভিতরে পড়ে, দেখেন খুবই চমৎকার লাগবে। ক্যামেরাতে যেরকম দেখতেছেন এর থেকে কিন্তু লাইভ আরো সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এই ফ্রিজটা দেখেন, আমি ভিতর অংশটা দেখাই। এই দেখেন উপরেরটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। ঠিক আছে, এটাও কিন্তু ফুড গ্রেড মেটাল ইউজ করা, 100% কভার কন্ডেন্সার আর 600 গ্যাস ইউজ করা। ঠিক আছে, তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 35,600 টাকা, ডিসকাউন্ট দিয়ে 28,500 টাকা। এটা 28,500 টাকা। এরপরে দেখাই মামুন ভাই, এই যে একটা ফ্রিজ মিরর দেখেন ভাই, এটা কিন্তু একদম দেখা যাচ্ছে, একদম পুরো পিওর দেখতে পারবেন। ঠিক আছে, পিওর। এটা কত লিটারের ভাই? এটা হলো 222। হ্যাঁ, মডেল নাম্বার 222, গ্লুজ ভলিউম 229। ঠিক আছে, আর মিররের মধ্যে সিঙ্গেল ফ্লাওয়ার দেওয়া, এইজন্য দেখতে অসাধারণ লাগে। জি জি জি। তো এই অসাধারণ ফ্রিজটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার ফ্রিজ। মিরর, অনেকে কিন্তু মিররটা একটা ভয় পায় যে ভাই এটা কি ভেঙে যাবে কিনা, এরকম একটা ভয় কিন্তু আসে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তো এটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় নেই মামুন ভাই। এই দেখেন আপনি, আমি দেখাই, এই দেখেন, এই যে ভাইয়া কিন্তু আমার হাতিয়ার নিয়ে এই দেখেন, এটা কিন্তু লোহা ভাই, এই জম যা লাগিয়ে রয়েছে দেখেন, এই জম কিন্তু ডার্কে দেখেন, এই যে লাগতে আছে, কিন্তু এটা কিন্তু কোনো ক্র্যাশ পড়বে না। দেখেন আপনি মোছা দিবেন, অপরিষ্কার হয়ে যাচ্ছে, এই যে এটা কিন্তু জম ধরা, এটা কিন্তু লোহা, একদম লোহা, কিন্তু আমি লোহা ধরে দেখেন, কোনো আপনার ভাঙার কোনো ভয় নাই। ঠিক আছে, অনেকে চিন্তা করে যে ভাই এটা মিরুর, যেহেতু এটা কি ভাঙে যাবো কিনা, বাচ্চারা কিছু মারলে ফাইটা যাবো কিনা। ভাই বাচ্চারা কিন্তু আমাদের জোরে মারতে পারবো না। ঠিক আছে, তাহলে বাচ্চাদের শরীরের কতটুকু শক্তি আছে, এটা ভাঙা লাগবো এত। ঠিক আছে, এটা লেগে আপনার পুরা টেম্পারিং গ্লাস ইউজ করা। ঠিক আছে, এই জায়গায় লেখা আছে ভাই, একটু দেখেন মামুন ভাই, সামনে একটু আসেন। এই দেখেন 100% কভার কন্ডেন্সার, হ্যাঁ, অ্যান্টি ফাঙ্গাল, এমনকি ফ্রিজ মানে দ্রুত ফাস্ট ঠান্ডা হবে। দেখেন ফাস্ট ফ্রিজিং হবে, এমনকি অ্যান্টি ফাঙ্গাল, কোনো ব্যাকটেরিয়া, খাবারে কোনো ব্যাকটেরিয়া হবে না। এমনকি দেন ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল, রাইট, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা, এমনকি স্টিলের বিল্ডিং করা আছে। ঠিক আছে, ইনপুট দেখেন আপনার পাওয়ার, এই যে আপনার কত ওয়াট খাচ্ছে, 85 থেকে 90 এর মধ্যে হয়ে যাবে, সর্বোচ্চ 90 ওয়াট। ঠিক আছে, এমনকি কভার কন্ডেন্সার, এই আপনার যে কম্প্রেসরটা পুরো কভারের, আর 600 গ্যাস থাকবে। এটার ভিতর অংশটা দেখেন, এই দেখেন উপরেরটা দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল, পুরো 50-50। হ্যাঁ, একদমই 50-50। হ্যাঁ, একদম 50। এটা মার্কেট প্রাইস 39,400 টাকা ভাই, 39,400 টাকা। আমরা এমন প্রাইস দিব, হোলসেল প্রাইস, শীতকালীন অফার। হ্যাঁ, এই অফার কিন্তু সম্ভব না। অনেকে যারা শীতকালে প্রোডাক্ট কিনবেন চিন্তা করছেন যে কম দামে কিনবেন, যে সামনে কিন্তু রোজা আসতেছে, তখন কিন্তু অনেক হাই দাম এসে পড়ে।
আস্তে আস্তে ফ্রিজগুলো বেড়ে যায়, এমনকি প্রোডাক্টগুলোর মন মতো পানো না, কালার থাকে না, একটা থাকলে আরেকটা থাকে না, হ্যাঁ, এমনকি আপনার দামও বেশি। আর এখন কিন্তু আপনার ফ্রিজ ভরপুর আছে, দামও কম আছে, আপনি নিশ্চিন্তে একদম নিজের পছন্দ মতো ফ্রিজগুলো এসে নিতে পারবেন। এটা মার্কেট প্রাইস ভাই দেখেন আপনার 39,400 টাকা, ঠিক আছে? তো 39,400 টাকা আমি ডিসকাউন্ট দেখতেছি মাত্র 31,500 টাকা। মাত্র 31,000, মাত্র 31,500 টাকা চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন, এক কালারের ভিতরে একটা ফুল দেওয়া, ঠিক আছে? অসাধারণ থাকবে। এটা 222 জিডি মডেল, ঠিক আছে? এটাও 229 লিটার আপনার গ্লুজ ভলিউম, 5 স্টার এনার্জি রেটিং, আর 600 গ্যাস, 100% কপার কন্ডেন্সার, এবং কি 10 বছর গ্যারান্টি থাকবে। দেখেন আপনার কপার কন্ডেন্সার লেখা আছে, এবার কি যে ব্যাকটেরিয়া মুক্ত, যেটা আপনি দেখেন আপনার ফুড গ্রেড মেটাল, প্লাস্টিক ম্যাটেরিয়াল, 100% কপার কন্ডেন্সার সব লেখা আছে, এবং কি স্টেবিলাইজার কিন্তু বিল্ডিং করা আছে, এটাও লেখা আছে। মানে আলাদা স্টেবিলাইজার আপনাদের কিনতে হবে না? জি, লাগবে না। জি, উপরে হলো ডিপ অংশ, নিচে নরমাল অংশ, দেখছেন পুরো 50-50 অংশতে কিন্তু একটা ট্রে দেওয়া আছে, হ্যাঁ, খুবই অসাধারণ জন্য। এবং কি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আইস ট্রে, ড্রিম ট্রে সব দেওয়া থাকবে এবং খুচুনি আছে, ঠিক আছে? ফারজ ভাই, আপনাদের এই মডেলগুলো, এই ডিজাইনগুলো কি নতুন আসছে? হ্যাঁ, নতুন আসছে, এর আগে দেখিনি, এগুলো কিন্তু গর্জিয়াস করছে, হ্যাঁ, খুবই চমৎকার করছে। তো এটা মার্কেট প্রাইস ভাই 38,400 টাকা, 38,400 টাকা আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 22,720 টাকায়। অনলি 22,720 টাকায় পেয়ে যাবেন। এরপর দেখেন মামুন ভাই, আরেকটা ফুল দেখেন, একটার সাথে একটা মিলবে না, এত চমৎকার চমৎকার ফ্রিজ। আর আরাফেল কোম্পানির প্রোডাক্ট, বাংলাদেশে এটা পপুলার ব্র্যান্ড, প্রাণ আরাফেল গ্রুপের প্রোডাক্ট, ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে? ভীষণের ব্র্যান্ডে আসলে এরকম কিন্তু ওদের প্লাস্টিকের, আরাফেল কিন্তু আপনারা জানেন প্লাস্টিকের রাজা, এমনকি ফুড গ্রেড মেটাল ইউজ করে, এমনকি এক নম্বর যে প্লাস্টিকগুলো ইউজ করা আছে দেখেন, সাদা প্লাস্টিক দেখেন, প্লাস্টিকের দানার থেকে যেটা তৈরি, ঠিক আছে? এমনকি ফুড গ্রেড ভিতরে আপনার প্লাস্টিক মেটারিয়াল ব্যবহার করা আছে, হ্যাঁ। তো আপনি কম টাকায় যদি ভালো প্রোডাক্ট নিতে চান, একমাত্র আরাফেলই দিতে পারবে, আপনি আরাফেলের প্রোডাক্টগুলো নিশ্চিন্তে নিতে পারবেন, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা কোম্পানি মার্কেট প্রাইস 37,900 টাকা, হ্যাঁ, 37,900 টাকা। আমরা হোলসেল প্রাইসে দিব মাত্র 30,320 টাকা, 30,320 টাকা। এই যে দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, ঠিক আছে? খুবই অসাধারণ, ঠিক আছে? অসাধারণ। ওকে, এরপরে দেখেন আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, 222, এটাও জিডি মডেল, 222 জিডি মডেল। কালারটা দেখেন পুরো আপেল কালার ভাই। আমি আগে মডেলটা দেখাই দিই আপনাদের ভাই, দেখেন কালারটা দেখেন, আপেল কালার কিন্তু পুরো অসাধারণ ভাই। আপেলের কি দেশি আপেল না বিদেশি আপেল ভাই? ভাই এগুলো ফরেন আপেল। এই দেখেন আপেলের কালারটা দেখছেন ভাই, খুবই চমৎকার। এই দেখেন পুরো 50-50, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, ঠিক আছে? এমনকি ডিম ট্রে দেওয়া আছে, আইস ট্রে দেওয়া আছে, সবই দেওয়া আছে, ঠিক আছে? চাইল্ড লকও দেওয়া আছে, আপনারা চাইলে ফ্রিজগুলো লক করে রাখতে পারবেন। এই দেখেন প্রত্যেকটা ফ্রিজ আসলে বলা ঠিক না, তারপর বলে দিচ্ছি, অনেকে কিন্তু ভিডিওটা টেনে দেখে। এই দেখেন 10 বছর গ্যারান্টি আছে, আর 600 গ্যাস, এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং, এমনকি 100% কভার কন্ডেন্সার, এমনকি ফুড গ্রেড মেটারিয়াল ইউজ করা, প্লাস্টিক ম্যাটেরিয়াল, এমনকি আপনার ফাস্ট ফ্রিজিং, এমনকি আপনারা দেখেন অ্যান্টি ফাঙ্গাল, মানে আপনার কোনো মরিচা ধরবে না, এমনকি ব্যাকটেরিয়া, খাবার কোনো ব্যাকটেরিয়া হবে না, হ্যাঁ, এমনকি স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। তো এটা মার্কেট প্রাইস, এটা কিন্তু প্রত্যেকটা ফ্রিজে সেম অপশন দেওয়া আছে, সেম অপশন দেওয়া আছে। এরপর এটা মার্কেট প্রাইস 38,400 টাকা, 38,400 টাকা। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন একদম পাইকারি দামে, রিজনেবল প্রাইসে 30,700 টাকা, 30,700 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন। এরপর চলে যান আরেকটা ফ্রিজ, এটা হলো আপনার 280 মডেল, যেটা আপনি খুবই চমৎকার, এটা দেখেন, এটা তো অসম করছে, অসম একটা ফুল, আপনি খুবই চমৎকার, এটা দেখেন পুরো জন্মের মতো, ঠিক আছে? খুবই অসাধারণ এই ফ্রিজটা, এবং সাইডে যে ডিজাইনটা দিয়েছেন খুবই চমৎকার কিন্তু। এটা একটু ভিতরে খুলি ভাই, অনেক একটু মোটা সোটা চায় না যে ভাইটা আমার জায়গা বেশি লাগবে, মাল সামান যেমন ভিতরে রাখতে পারি, যেমন আমার হাড়ি পাতিল দিয়ে রাখছি, খাবার আছে, পাতিল সবাই ঢুকাই দেবো, তাদের জন্য এই ফ্রিজটাই দেখেন। এই দেখেন সাইডে কিন্তু প্রচুর স্পেস দেওয়া, দেখছেন? আপনার খাবার বল সহ অনেকে কিন্তু খাবার মানে বক্সের ভরে না, ওই খাবার খাইছে, ওই পাতিল সহ ঢুকাই দিছে, অথবা ট্রে মানে আপনি সহ ঢুকাই দিছে, এই জন্য আপনার প্রত্যেকটা কিন্তু একদম সোজা বরাবর সব ঢুকে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার বলে রাখেন, যেভাবে রাখেন সবকিছু ঢুকাইতে পারবেন। দেন পাশে অনেক চওড়া, যারা চওড়া জায়গা চান, যারা অনেক বেশি জায়গা চান, তারা এই ফ্রিজটা নিতে পারবেন। অসাধারণ 50-50 ফ্রিজটা দেখেন, কালারটা দেখেন পুরো অস্থির, গ্রাফিক্সটা। এটা মার্কেট প্রাইস 43,500 টাকা, 43,500 টাকা। আমরা হোলসেল প্রাইস দিব একদম পাইকারি দাম, একদম রিজনেবল প্রাইসে। একটা দোকানদারে 50 পিস 30 পিস কিনে যে রেটে পায়, আপনি এই শীতকালে কিনে একটা কিনে রেটে পাবেন, ঠিক আছে? তো এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 34,800 টাকা, 34,800 টাকা, 34,800 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? ভাই এইগুলোর মধ্যে কি গ্রাফিক্স হয় নাকি? হ্যাঁ, আরো গ্রাফিক্স আছে ভাই, আরো অনেক গ্রাফিক্স আছে, আপনি দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে আসলে। এরপর দেখেন ভাই, এটা 217 মিরর, ঠিক আছে? 217 মিরর খুবই চমৎকার। এটা মিরর ভিতরে যারা জবা দেন, পুরো জবাটা দেখেন, জবা ফুল তো মনে হয় যে আজকে অনেক বছর ধরে দেখি না। এই ফ্রিজ ব্যবসা করে দেখে ভাই মাঝে মধ্যে জবার ফুল দেখি, মাঝে মধ্যে, বুঝছেন? অসাধারণ এই ফুলটা দেখেন, এই দেখেন ভিতরে জায়গাটা দেখেন, অনেক জায়গা আছে, 50-50, ঠিক আছে? পুরা 50-50, হ্যাঁ,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38400 টাকা, অফিশিয়াল প্রাইস 38400 টাকা অফিশিয়াল প্রাইস। আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি 30700 টাকা, 30700 টাকা। এরপর দেখেন আরেকটা চমৎকার, এই যে এটা কিন্তু ওইটার ওই সেম ফ্রিজটাই, এটা আরেকটা গ্রাফিক্স, তো এটাও কিন্তু সেম দামই থাকবে, এমনকি সেম কনফিগারেশন থাকবে। জি আচ্ছা, আমরা প্রাইসটা কি সেম থাকবে এটা? হ্যাঁ, প্রাইস তো 38400 টাকা মার্কেট প্রাইস, আর আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 3720 টাকায়। জাস্ট খালি ফ্লাওয়ারগুলো চেঞ্জ একদম পাইকারি দাম, পাইকারি দাম। ওকে, পানি দাম নিতে পারবেন, পছন্দ মতো নিতে পারবেন। জি, অনেকে যারা নিচে ডিপ নিতে চায়, যে হচ্ছে আপনারা অনেকে চিন্তা করে যে নিচে বক্স সিস্টেম থাকবে, মাছের ডয়ারে মাছ রাখবো, গোছের ডয়ারে গোছ রাখবো, মানে আলাদা আলাদা সেপারেট মুরগির জায়গা মুরগি, মানে এক একটা জায়গায় সেপারেট সেপারেট যেমন রাখতে পারে, একটার খাবার পানি যেমন আরেকটা না পারে, এরকম একটা চিন্তা করে কাস্টমার নিতে চায় একটা ডয়ার সিস্টেম। আবার আরেক মনে চিন্তা করে যে শালার এই ডয়ার ফ্রিজ নিব, ডয়ার ফ্রিজ যদি নিয়ে যদি আবার ডয়ার খুলতে গিয়ে যদি ভাঙা যায় তাহলে কেমনটা হয়। তো সেই ক্ষেত্রে আমি এটা আজকে দেখাবো, অনেকে যারা বয়টা পান এই বয়টা কিন্তু আজকে থাকবে না, মানে ডয়ার ভাঙবে না ভাই। এই দেখেন ভাই, আমি যদি দেখাই, এই দেখেন না, এটা কিন্তু আপনার ডয়ার, ঠিক আছে, এটা আরাফেলের প্লাস্টিক ভাই, ঠিক আছে, ভাঙার কোনো ভয় নাই ভাই, ঠিক আছে, ভাঙার কোনো ভয় নাই ভাই, ভাঙার কোনো ভয়ই নাই, ঠিক আছে। আরাফেলের প্লাস্টিক, প্লাস্টিকের রাজ এবং ফুড গ্রেড মেটাল ইউজ করা, ঠিক আছে। আপনি এটা যদি চান যে আমি ডয়ার ছাড়া ইউজ করবো, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়া ইউজ করবেন পুরো ফ্রিজ, সব দুইটা, ঠিক আছে। আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, খুবই চমৎকার, ঠিক আছে। এই দেখেন আপনার এগুলা ফিক্কা মাইরা হালায় মালায় দিয়ে পরে অনেকে কয় ভাই এটা যে আমি পরিষ্কার 2 দিন নিয়ে তো ভাঙিয়ে যাবো ডয়ারটা, রাইট ভাই, আপনি ফালাইবেন ফিক্কা মানে তারপর ভাঙবো না ইনশাআল্লাহ। এটা আরাফেলের প্লাস্টিক, ঠিক আছে। এটা দুইটা ওয়েতে তো ইউজ করা যাবে, ডয়ার খোলাও ইউজ করা যাবে, ডয়ার সহ ইউজ করা যাবে, দুইভাবে ইউজ করা যাবে, উপরে নরমাল নিচে ডিপ। আপনি দেখেন খুবই চমৎকার, এমনকি দেন আপনার উপরে যে একটা ফুড ট্রে আছে, যেটা আপনি ফুড রাখার জন্য, এটা হচ্ছে ভেজিটেবল ট্রে, এটা ইচ্ছা করলে আপনারা এটার মধ্যে ভেজিটেবল সাজিয়ে রাখতে পারবেন। এই যে চমৎকার আপনি ফ্রিজটা দেখেন, উপরের যে গ্রাফিক্সটা ব্ল্যাকের ভিতরে খয়েরি কালারটা পুরো অস্থির গুণ, ঠিক আছে, একদম ফিট আছে। ভাই এটা কোম্পানি মার্কেট প্রাইস 39400 টাকা, হ্যাঁ 39400 টাকা। আমরা এমন প্রাইস দিব ভাই, মানে একদম মার্কেট কাপন প্রাইস দিব, শীতকাল প্রাইস দেখেন আপনি মাত্র 31500 টাকায়, অনলি 31500 টাকা, মাত্র 31500 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পাস করতে পারবেন, একদম অফিশিয়াল শোরুম, ঠিক আছে, অথরাইজড লাইসেন্স আছে, দেখে পরে প্রোডাক্ট আপনি ক্রয় করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এরপরে দেখেন আপনি আরেকটা চমৎকার ফ্রিজ দেখাই, এইটা কি ফুল ভাই, এইটা তো অসম লাগতেছে, একদম চমৎকার দেখেন, আপনার চমৎকারটা দেখেন, আপনার ফুলের কালারটা দেখেন, পুরো রক্ত জবা ফুলের মতো, ঠিক আছে, পুরো চমৎকার এটা ফ্রিজ। তো এটা কিন্তু আপনার 262 মডেল, ঠিক আছে, 262, এমনকি আপনার প্রত্যেকটা কিন্তু আপনার 5 স্টার রেটিং, 100% কভার কন্ডেন্সার, 600 গ্যাস ইউজ করা, ঠিক আছে, রাইট। এই দেখেন ভিতর অংশটা দেখাই, এই দেখেন উপরে ডিপ নিচে নরমাল, পুরো 50-50, ঠিক আছে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 41100 টাকা, 41100 টাকা। আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 32900 টাকা। এই দেখেন আলট্রা ফ্রিজ, কালার দেখেন ভাই, দেখছেন, অনেকে চান একটু ডয়ার মন চায়, যে ডয়ার নিতে মন চায়, তাদের জন্য কিন্তু এই ফ্রিজটা ভাই, এই যে ডয়ার ফ্রিজ, এই দেখেন ও আগে উপরে গ্রাফিক্সটা দেখাই, দেখেন অসাধারণ গ্রাফিক্স, ঠিক আছে। এই দেখেন আপনার নিচে ডয়ার, উপরে ডিপ, ঠিক আছে, সরি নিচে ডিপ, নিচে ডিপে ডয়ার হবে আর উপরে নরমাল হবে, এবং কি দেখেন আপনার খুবই চমৎকার। এই দেখেন আপনার ডিম ট্রে দেওয়া থাকবে, আইস ট্রে দেওয়া থাকবে, ঠিক আছে। স্পেসটা দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন, কাছ থেকে দেখালে দেখেন কত স্পেস দেওয়া আছে, প্রচুর স্পেস, এবং কি প্রত্যেকটা ফ্রিজের ভিতরে গ্যারান্টি কার্ড, মিনারেল বুক সব দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটা মার্কেট প্রাইস 40500 টাকা, 40500 টাকা। আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 32400 টাকা ভাই, অনলি 32400 টাকা, 32400 টাকা। এরপরে দেখেন মামুন ভাই আরেকটা ফ্রিজ দেখেন, এক কালার ভিতরে আপনার ফুলটা কত সুন্দর দেওয়া, দেখেন ব্লু এবং হোয়াইট, হ্যাঁ ব্লু হোয়াইট, পাওয়ারটা থাকবে হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, জি অসাধারণ, খুবই অসাধারণ, দেখেন খুবই চমৎকার ফ্রিজটা। আরেকটা কথা বলি মামুন ভাই, আপনার অনেকেই চিন্তা করে যে ভাই ফ্রিজ নিয়ে আমাদের স্ট্যান্ড তো ভেঙে যায়, স্ট্যান্ড লড়ে সরে ঠিক মতো ফ্রিজ বয় না, এই দেখেন আমাদের ফ্রিজ ভাই, আপনার লাইটটা উষ্টা ভাঙতে পারবেন না, ঠিক আছে, হার্ড প্লাস্টিক, আপনি জানেন আরাফেল কোম্পানির প্লাস্টিক মানে প্লাস্টিকের রাজা, ঠিক আছে। তো এই জন্য ওদের নিজের প্রোডাক্টে যদি আপনি ভালো জিনিস না দেয়, তো আরেকজনের কোম্পানির যে ওদের প্লাস্টিক ভালো পাবেন কিভাবে, ঠিক আছে। ইভেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর করছে ভাই, খুবই চমৎকার। আর ওয়েটে যদি আপনি মাইপা নেন, কোনো ফ্রিজ এই কোম্পানির সময় ওয়েট হবে না কোনো ফ্রিজ, ঠিক আছে। অসাধারণ ফ্রিজটা, কোম্পানির মার্কেট প্রাইস 41100 টাকা, ঠিক আছে। একটু ভিতরে দেখাই দিবেন, ভিতরে এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, ভিতরের অবস্থা, উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, এই দেখেন চমৎকার। এটা কিন্তু ডয়ার ছাড়া, এটা কোম্পানি মার্কেট প্রাইস 41100 টাকা, 41100 টাকা। আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 32900 টাকা, 32900 টাকা। মামুন ভাই এরপরে চলে যাই, আপনি একটু বড় ফ্রিজ নিতে চাই, একটু বড় ফ্রিজ নিতে চাই মামুন ভাই, ঠিক আছে, তাদের জন্য আগে একটু কালারটা দেখেন, কালারটা দেখেন ভাই, পুরো ঘরের পুরো মানে এই চেঞ্জ হয়ে যাবে পুরো, এটা কিন্তু টোটাল ব্ল্যাক, পুরো যে আপনার রুমে আপনার বাসার পুরো ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে এই ফ্রিজ যদি নেন। আপনি দেখেন ভিতর অংশটি দেখাই, ওকে এই দেখেন উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ। আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটা কিন্তু সাইডে দুইটাতেই পকেট দেওয়া আছে, দেখছেন, এই দেখেন
একদম অর্গানাইজ পকেট দাও। আমি যদি এই পাশটা দেখাই, ডিমের জন্য দেওয়া আছে, মানে যা রাখতে চান বোতল টোতল সবই রাখতে পারবেন। অসাধারণ এই ফ্রিজটা ভাই, আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু খুবই চমৎকার ডিজাইন, এমনকি আপনার অনেক জায়গা কিন্তু আপনারা নির্ভয় নিতে পারবেন। আর এমনকি এই ফ্রিজগুলো অনেক, এটা কিন্তু সব ব্র্যান্ড নিউ ফ্রিজ। অনেকেও চিন্তা করে যে ভাই এত ডিসকাউন্ট দিচ্ছে কিভাবে, এটা কোনো সমস্যা আছে কিনা। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ, আপনি শোরুমে আসবেন, আপনার চা দাওয়াত হলে ইনশাল্লাহ আইসা দেখে প্রোডাক্ট পারচেজ করবেন, ঠিক আছে। এটা মার্কেট প্রাইস আপনার মার্কেট প্রাইস হলো 46,100 টাকা, আর ডিসকাউন্ট প্রাইস 36,900 টাকা। 36,900 টাকা আপনারা এটা পেয়ে। এরপরে বামুন ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর করছে, মানে লতার মতো ফুল না ভাই? হ্যাঁ খুবই চমৎকার। এই দেখেন ভিতরে জায়গাটা দেখেন, অনেক জায়গা কিন্তু, এই দেখেন অনেক জায়গা মামুন ভাই। বাস ভাই একটু এই পাশে এসে পড়ুন, একটু দেখাই দিয়ে দিতে। এই দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার। তো প্রাইস কত পড়বে ভাই? এটা ফ্রিজটার দাম হলো কি আপনার 47,100 টাকা, আমরা ডিসকাউন্টে রাখবো 37,680 টাকা। 37,680 টাকা, জি 680 টাকা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। এছাড়া মামুন ভাই, এছাড়া সাইড বাই সাইড আছে বড় ফ্রিজ, ডাবল ডোর, যেটা আপনার যেটা 566 লিটার সাইড ডোর ব্ল্যাক কালারের ভিতরে সাইড বাই সাইড আপনার ডাবল ডোর যে ফ্রিজটা, এটা মার্কেট প্রাইস আপনার থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি মাত্র 68,000 টাকা। মাত্র 68,000 টাকা এই শীতকালের জন্য। এরপরে কিন্তু আপনি ডিসেম্বর পরে কিন্তু এই প্রাইসে পাবেন না ভাই। রাইট, আপনি ডিসেম্বর মাসে অফারটা থাকবে, ডিসেম্বর পরে আর এই প্রাইস হবে না, ঠিক আছে। তাহলে আপনারা দ্রুত চলে আসবেন, এই প্রাইসে ধরে রাখতে চাইলে অবশ্যই আপনার প্রাইসে দ্রুত আসতে হবে। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম আপডেট কালেকশনগুলো। এরপরে দেখেন আপনার এনে কিন্তু আরো ফ্রিজ আছে ভাই। সো আমরা সবগুলো দেখাচ্ছি না, দেখাইলে দেখানো শেষ হবে না আর কি, দেখাইলে দেখানো শেষ হবে না, দেখাচ্ছি না। ইভেন যারা ডিপ নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল মামুন ভাই আজকের ভিডিও। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।